আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাতে আসলাম সেটা হচ্ছে যে একটা এক দরজার একটা ফ্রিজ। এই যে ফ্রিজটার নাম হলো সানিও। এই ফ্রিজটার গ্যাস শেষ হয়ে গেছে, আমি অবশ্য চেক করে রাখছি। ফ্রিজটা মোটামুটি সুন্দর, কিন্তু সুন্দর হলে কি হবে, ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, মানে গ্যাস শেষ হয়ে গেছে। আমি এর আগে এই ফ্রিজ আমি চেক করে রাখছি, ফ্রিজটার গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি এটাকে আজকে গ্যাস ভরাবো। তো গ্যাস ভরাবার গেলে প্রথমে যেটা আমাকে করতে হবে সেটা হলো যে আগে এই যে এক্সট্রা একটা পাইপ আছে গ্যাস ভরানোর জন্য, এই পাইপটা কাটতে হবে, কাটে এখানে নতুন একটা ভাল্ব লাগাইতে হবে, তারপরে সেখান থেকে গ্যাস ভরাইতে হবে। তো আমি সেটা করব এখন, আপনারা দেখেন। তো সেই সাথে যদি আমাদের এই হানিফ ইলেকট্রিক পেজে আপনি নতুন হয়ে থাকেন, পেজ ফলো করে দিবেন, এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার জন্য সুযোগ করে দিবেন। তো যাই হোক, দেখতে থাকুন। আমি এটাকে আর কি ভাল্ব লাগাবো আর কি, তারপর গ্যাস ভরাবো। তো আমি এইটাকে আবার একবার, মানে ভাল্ব লাগানোর আগে আবার একবার চালু করে দেখতেছি। এই যে কম্প্রেসার চলতেছে, কিন্তু এই কম্প্রেসার চললে গ্যাস থাকলে এই পাইপটা গরম হওয়ার কথা। এটা হলো কনডেন্সার পাইপ, এই পাইপটা গরম হওয়ার কথা, কিন্তু পাইপটা কোনো প্রকারে গরম নাই, কিচ্ছু নেই। তার মানে গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু কম্প্রেসার ঠিকঠাক মতোই চলতেছে। ওকে, আমি পাইপটাকে কাটে নিয়ে আগে আমি ভাল্ব লাগালেই, তারপরে ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে হানিফ ইলেকট্রিক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। এই যে এটাকে আমি কাটছি, কিন্তু কোনো গ্যাস নেই, কোনো গ্যাসই বাড়ায়নি, মানে গ্যাস শেষ হয়ে গেছে আর কি একবারেই। এখন আমি এটাকে ঝালাই করে এর সাথে লাগাই দিব আর কি। এটা ঝালাই করে দিলাম, এখন এটাকে আমি অপেক্ষা করব, এটা মানে ঠান্ডা হওয়া পর্যন্ত আর কি। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে যা করব সেটা হলো কি, যে অন্য আরেকটা কম্প্রেসার দিয়া এখান মানে এই ফ্রিজের ভিতরে যে হাওয়াটা আছে, এই পাইপের ভিতরে যে হাওয়া থাকে, সেই হাওয়াগুলো বার করে নেওয়ার পরে আবার গ্যাস দিব ইনশাল্লাহ।